আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুরা খুব সম্ভবত বুঝে গেছেন যে আমার রুমের কি অবস্থা। একদমই এলোমেলো হয়ে আছে সবকিছু, আর এগুলো সবকিছু আমাকে পরিষ্কার করতে হবে। প্রতিদিন যদি একটু একটু করে পরিষ্কার করা হয় তাহলে হয়তো বা এরকম অবস্থা হয় না, কিন্তু যেহেতু আমি রেগুলার না, তো আজকে মোটামুটি একটা চাপ আমার উপরে পড়ছে। তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। আচ্ছা, একটা বিষয় একটু শেয়ার করি। আমার মনে হয় যারা কোক লাভার আছেন তারা এরকম যে যেখানে সেখানে কোকের বোতল খুলে রাখেন। আমার রুম তল্লাশি করলে কিছু পাওয়া যাক আর না যাক, কোকের বোতলগুলো অনেক পাওয়া যাবে, কারণ আমাদের প্রচুর কোক খাওয়া পড়ে। আর অনেকেই ভাবতে পারেন যে জানালার কেন পর্দা নাই। তো জানালার পর্দা আর হচ্ছে বারান্দার পর্দা এগুলো সব খুলে রাখছি আমি, মানে ভিজায় রাখছি। এগুলো আজকে ধুবো, পরিষ্কার করব। তো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। তো ছাদে আমার কিছু গাছ আছে। সেদিন একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা বস্তার মধ্যে কিছু পুঁই শাক গাছের চারা লাগিয়েছি। তো আমি খুবই কনফিউজড ছিলাম, ইভেন আপনাদের ভাইয়াও, যে গাছগুলো আদৌ হবে কিনা। তো মাশাআল্লাহ গাছগুলা আস্তে আস্তে জীবিত হচ্ছে। এদের গোড়ায় আমি আজকে একটু মাটি দিব। আর এই টবে একটা গাছ লাগাইছিলাম, এটাও আস্তে আস্তে দাদা হচ্ছে। আর এটা হচ্ছে আমার বেগুন গাছের কন্ডিশন। আলহামদুলিল্লাহ, এই যে একটা বেগুন, এই যে একটা বেগুন, আর এই যে একটা বেগুন। এটা আমার গোলাপ গাছ। এই গোলাপ গাছটাতে মনে হয় 100-র উপরে ফুল ফুটছে এবং ঝরছে। তো এখন আমি রান্নাঘরে চলে যাব। তো সরাসরি রান্নাঘরে গিয়ে কথা বলছি। তো আমি রান্নাঘরে চলে আসছি। আর আজকে আমি রান্না করব মুরগির মাংস। এই যে মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে এটা ভিজাই রাখছি। আর হচ্ছে করলা রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে, যেহেতু আমার বাসায় ছোট চিংড়ি নাই, বড় চিংড়ি দিয়ে রান্না করতে হবে। আর এই মাছটা আমি ভর্তা করব আমার জন্যই। আর যদি ভাইয়া খায় আপনাদের, তাহলে খাবে। এই হচ্ছে আমার করলার পেঁয়াজ, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করব। আর মাংস রান্না করব আলু দিয়ে। তো আমি একবারে কেটে আপনাদেরকে সবকিছু দেখাই, রান্নাটাও দেখাবো। আর হচ্ছে আরো কিছু একটা রান্না করব। গতকাল কাঁঠাল ভাজি করছিলাম, সেটাও আছে। তো কি রান্না করবো আর বুঝতে পারতেছি না, তবে আরো কিছু রান্না করলে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আপুদেরকে বলেছিলাম যে আমি সবকিছু কাটাকাটি করে তারপরে ফিরে আসছি ভিডিওতে। তো চলে আসছি। আর আজকে আমি মুরগির মাংসটা রান্না করব। এটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আলু দিয়ে রান্না করব, কারণ আমাদের বাসায় আলুটা হচ্ছে মাস্ট মাংসের সাথে। আর এটা বড় চিংড়ি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ আর করলা, এখানে কাঁচামরিচ আছে, এটাই রান্না করব। আর এখন আমি চিন্তা করে পাইনি যে আমি আরেকটা জিনিস কি রান্না করব। দেখি রান্না করতে করতে কিছু মনে পড়ে কিনা। তো আপনারা চলেন আমি ওটা শুরু করি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি করলাগুলো দিয়ে দিব। আর করলাগুলো দেওয়ার আগে কড়াইতে তেলটা একটু ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। আমার এই কড়াইটাতে করলা রান্না করার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে কড়াইটা অনেক ছড়ানো, তো দেখা যায় যে একদম ছড়ায় ছিটায় করলাগুলো দেয়া যায়। এখন আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে করলাটা ভাজি করব, এজন্য মাঝখানে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিব। আর তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে
যাতে চিংড়ি মাছের গায়ে লবণ এবং হলুদটা ভালো করে লাগে। তবে আপনারা যদি চান তাহলে আগে তেলে চিংড়ি মাছটা ভেজে নিতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে করলা ভাজিতে ছোট চিংড়ি খেতে সবথেকে বেশি মজা। ছোট চিংড়ির একটা আলাদা নিজস্ব ফ্লেভার আছে। বড় চিংড়ি দিয়ে আসলে অতটাও মজা লাগে না, ছোট চিংড়ি দিয়ে যতটা মজা লাগে। এটাতে আসলে তেমন কিছুই করার নাই এখন শুধু একটু পর পর উলটপালট করে দিতে হবে বা উপর নিচ করে দিতে হবে, যাতে আস্তে আস্তে জিনিসটা ফ্রাই হয়। আর এটাই তেল লাগে একটু বেশি, কারণ ভাজিটা যেহেতু ব্রাউন কালারের, যারা খাইতে পছন্দ করে তাদের জন্য বিশেষ করে। আর আমি করলার কড়াইটা ওই পাশে দিয়ে দিছি, মানে ওই সাইডের চুলাতে দিয়ে দিছি। করলাটা ওই সাইডের চুলাতে ভাজি হোক। আর এখানে আমি মুরগির মাংসটা রান্না করে নিব। আর মুরগির মাংসটা আমি আজকে খুবই মশলা কম দিয়ে রান্না করব, একদম একটু ঝোল ঝোল বা পাতলা পাতলা করে। পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নিব, হালকা বাদামি কালার হলে পরে আমি একে একে মশলাটা দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইতে বেশি একটা তেল দেখা যাচ্ছে না, কারণ আমি আজকে এটা কম তেলে রান্না করতেছি। আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এই কারণে এতে আমি হলুদ এবং মরিচের যে গুঁড়া মিক্স করে রাখা হয় আমাদের বাসায়, সেটা আমি দিয়ে দিলাম। এখন এটা একটুখানি ভেজে আমি এতে পানি দিয়ে দিব এবং একটু নাড়াচাড়া দিয়ে নিব। দেখেন পানিতে বলক চলে আসছে। এখন আমি আদা রসুনের পেস্ট একসাথে মিক্স করা এটা দিয়ে দিব 1.5 চামচের মতো, আর একটু জিরার গুঁড়া। আমার কাছে কিন্তু আদার স্মেলটা খুব ভালো লাগে, এজন্য আমি আদার পরিমাণটা একটু বেশি দিই। পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আসলে বোঝা যায় যে মশলাটা কষানো হয়ে গেছে, কারণ দেখেন মশলার মধ্যে তেল উপরে উঠে আসছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আর আপনারা খেয়াল করে দেখবেন যে আমি পাশের চুলায় চিংড়ি মাছ আর করলার যে তরকারিটা সেটা রেখে দিছি, ওইটা আস্তে আস্তে হবে। আমি কিন্তু একটু পরপর ওইটাও নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাংসটা আমি ভালো করে কষাই নিব। মাংসটা কষানোর সময় মাংস থেকেও কিছুটা পানি বের হবে, আমি সেটার জন্যই ওয়েট করছি, কারণ মাংসের নিজস্ব একটা পানি থাকে, সেটা একটু কষানোর মাধ্যমে বের হয়ে আসবে। দেখুন একটু একটু পানি দেখা যাচ্ছে। এখন আমি একটু পানি দিয়ে দিব এবং মাংসটা আবার একটু ভালো করে কষিয়ে নিব, কারণ যেহেতু এটা ফার্মের মুরগি, একটু না কষাইলে ভালো লাগে না। আর যেহেতু আমি এখানে গোটা গোটা আলু দিয়েছি, মানে বড় বড় আলু, তো এই আলুগুলো আমি এখনই দিয়ে দিব, যাতে মাংসের সাথে এটা সিদ্ধ হয়ে যায়। আমি মাংস তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব, কারণ যেহেতু আমি মাত্রই পানিটা দিয়েছি, তাই এটা একটু তল উপর করে দিলাম। আর পাশে যে করলা ভাজিটা ছিল সেটাও আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটা একদমই লো আঁচে রান্না করতে হয়, নাহলে পরে পুড়ে যাবে, ব্রাউন কালারটা আসবে না। আর আমি একবারে গরম মশলা, এলাচ, তেজপাতা এগুলো সব কিছু তরকারিতে দিয়ে দিলাম। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি মাংসের তরকারিতে গরম পানিটা দেয়া যায়। আমি আজকে গরম পানিটা দিইনি, একদম সরাসরি ঠান্ডা পানিটাই দিছি, তো এই জন্য আমার তরকারিতে বলক আসতে একটু সময় লাগতেছে। তবে গরম পানিটা দিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমার এই তরকারিটাও মোটামুটি রেডি। এখন এটার মতো রান্না হইতে থাকবে। ঢাকা দিয়ে দিয়েছি। আর মাংস তরকারিটা আমি ওই চুলায় দিয়ে দিছি, কারণ করলাটা একদমই শেষের দিকে, এটা হয়েই গেছে। এখন শুধু আমি এটা তুলে নিব। কতটা করলা নিয়েছিলাম কড়াইতে, আর কড়াই থেকে কতটা করলা তুলছি, ভাজি করার পর একদমই অল্প হয়ে গেছে। তবে যাই হোক, এটা খাইতে খুবই মজা, বিশেষ করে গরম ভাত দিয়ে।
ভিডিও করতে করতে আপনাদের ভাইয়া ফোন দিল যে লাগাস থেকে আমার একটা পার্সেল আসছে। পার্সেলটা আমি নিজে থেকে পেয়েছি। Level G. তো এই যে পার্সেলটা আমি পেয়ে গিয়েছি, এটা যখন আমি খুলবো তখন আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর করলা হয়ে যাওয়ার পরে আমি চুলায় ভাতটা বসাই দিছি, আর পাশের চুলাতে আমার মাংস তরকারিটা হচ্ছে। তো এটা আমি ঢাকা দিয়ে দিব, ভাতটা হোক আস্তে আস্তে। আপুদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য ছাদে চলে আসলাম। দেখেন আকাশে কি পরিমাণ মেঘ জমছে, এখনই বৃষ্টি হবে, হবে মানে হবেই। আমি এতগুলা পর্দা ভিজায় রাখছি, 14টা পর্দা। এখন আমি কেমনে কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না, আল্লাহ জানে কি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। বলতে বলতেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগতেছে নিচের ভিউটা দেখতে, একদম সবুজ। অবশেষে আমার ধোয়া শেষ। এই যে পর্দা ধোয়া হয়েছে, আর একটা মশারি, এখানে অনেকগুলো পর্দা আছে। আর স্টিল এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বজ্রপাত হচ্ছে, জানি না কি হবে। তবে বৃষ্টির পরে যদি রোদ উঠে তাহলে পরে এটা আমার জন্য ভালো, আর যদি না উঠে তাহলে পরে বারান্দায় দিয়ে দেওয়া হবে। দেখা যাক এখন কি হয়। যেহেতু আমি এখন ছাদে যেতে পারছি না, তো আমার রুমটা যেহেতু গুছাতেই হবে, বেডশিট বের করে নিয়েছি। এখন আমি আমার রুমটা গুছাবো। তো ভিডিও শুরুতে আপনারা দেখছিলেন যে আমার রুমটা কি পরিমাণ অগোছালো হয়ে আছে। তো আমি গোছগাছ করে তারপরে না হয় আবার দেখাবো। তো এখন আমি আমার রুমটা গুছাই। এত পরিমাণ ধুলা পড়তে পারে ফার্নিচারে, তো খাট আমি ভালো করে মুছে নিয়ে তারপরে বিছানার চাদরটা বিছাবো। তো অবশেষে আমার রুম গুছানো শেষ। আপনারা একদম ভিডিও শুরুতেই দেখেছিলেন যে আমার রুমের কি অবস্থা। আমার সবকিছু গোছগাছ করা হয়ে গেছে, বিছানা, ড্রেসিং টেবিল। ওয়ার্ড্রোবের উপরে অনেক এলোমেলো ছিল, সেগুলো আমি গোছগাছ করে নিয়েছি। পড়ার টেবিল, আর বারান্দাটা একটু নোংরা হয়ে আছে কারণ বৃষ্টি হয়েছে, এটা আমি পরে পরিষ্কার করে দিব। আলহামদুলিল্লাহ, আমার দুপুরের খাবার নিয়ে চলে আসছি। আপুদেরকে একদম ব্লগের শুরুতে বলেছিলাম যে আজকে আমি মাছ ভর্তা দিয়ে ভাত খাবো। তো এটাই হচ্ছে সেই মাছ ভর্তা। তো আমি ফ্রাই করে নিছি, মানে একদম কড়া ভাজা না, হালকা করে ভাজছি। আর সেটা আমি একটা শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে চটকায় তারপরে মাছটা মাখায় নিছি।
এর ভিতরে ছোট ছোট কাটা আছে, তো একটু সতর্কতার সাথে খাইতে হবে। আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে করলা ভাজি, তো এটা দিয়ে খাবো। আর মুরগির মাংসটা এখন আর খাবো না, এটা রাত্রেবেলা খাবো। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, আর আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।